अभी बज रहा है रात के 2। तो अभी वीडियो शूट करने बैठा हूँ क्योंकि मेरा जो इंट्रो का जो शूट था वो मेरा पहले शूट ही नहीं हुआ था। एक क्लिप लिया था या नहीं पूरा याद नहीं है क्योंकि उस टाइम कुछ क्या कर रहा था पता नहीं। तो इसलिए मैं 2 बजे रात 2 बजे जब एडिट करने बैठा हूँ तब देख रहा हूँ सर मेरा इंट्रो शूट नहीं हुआ है। तो इंट्रो शूट करने बैठा हूँ, ये सब लाइटिंग लगा दिया हूँ। ये But I didn't like their way. Had to fight and misbehave. Had to find a way to change. Had to leave to find my way. Caught up in a daydream. I beat my mind up there almost daily. It's how I. So hello guys, welcome to my YouTube channel সন্দীপ বং। তো ফ্রেন্ডস আমি এখন ব্রেকফাস্ট করবো। তো মা আমাকে এনে দিয়েছে এখানে ডিম সিদ্ধ। তো এখানে ডিম সিদ্ধ দিয়ে দিয়ে বিট লবণ দিয়ে। তো আমি ডিম সিদ্ধ বিট লবণটা মানে জাস্ট ভালো লাগে। তো আমি খাওয়া দাওয়া করিনি, ব্রেকফাস্ট করিনি। তো আমি এখন চুল কাটতে যাবো কারণ চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো চুল কাটতে যাবো আর এখন হচ্ছে নাপিয়ে দোকানে যাচ্ছি। সাইকেলটা নিয়ে চলে আসছি, সাইকেল নিয়ে রেডি। তো আমরা এখন যাই আর ওখানে যেখানে পৌঁছাবো এখন চুল কাটবো কারণ অতিরিক্ত বড় হয়েছে, গরম করছে, ভালো লাগছে না। তো চলো চলা শুরু করি। তো ভিডিওটা হয়েছে অলরেডি 2 দিন ধরে, কারণ আমি একদিন শ্যুট করে হালকা শ্যুট করে বন্ধ করে দিয়েছিলাম। কী করেছিলাম সব কিছু বন্ধ, তারপর আবার নেক্সট ডেতে শুরু হয়েছে। তো 2 দিন ধরে ভিডিওটা শ্যুট হয়েছে। তো সেই জন্য ভিডিওটা অবশ্যই দেখো, মজা হয়েছে অবশ্যই। গাড়ি ধুয়েছি আর একটু হালকা মোটো ব্লগ আছে, তো মোটো ব্লগের জন্য চলো রাত হয়েছে, দিন শুরু করা যায়। তো গাড়িটাকে আমি ধুতে বার করে নিচ্ছি। গাড়িটাকে ধুবো কারণ হচ্ছে প্রচুর একদম কাদা লেগেছে আর গাড়িটা অনেকটা নোংরা হয়ে গেছে। তো গাড়িটাকে ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করবো, এই জন্যই বার করে নিয়েছি। আর এক জায়গায় গেছিলাম ঘুরতে, সেই জন্যই প্রচুর কাদা। আর আমাদের গ্রামের দিকে এরকম মানে কাদা তো হবেই। তো তার জন্য গাড়িটাকে ধুবো বার করে নিয়েছি। এতে চারিদিকে দেখতে পাচ্ছ একদম মানে কাদায় কাদা আর মাটি জল পড়েছিল, তো সেই জন্য এগুলো ছিটকে ছিটকে উঠছে। তো আমি তার জন্য নিয়ে নিই জল 1 বালতি, কারণ আমাদের মোটর নাই। তো সেই জন্য জল একটু আমাদের সরকারি জল আসছে, তো এগুলো থেকেই। তো আমি এখানে জলটা ভর্তি করে নিয়ে নিচ্ছি, বালতি করে জল ভরে ওখানে জল দিয়ে ধোবো, সেই জন্য। তো গাইস এই দেখতে পাচ্ছ 2 বালতি আমি জল নিয়ে আসি, কারণ বালতি এক জায়গায় ভরতেছে, আবার এটা জল ঢেলে দেবো, ঢেলেটা দিই। তো হচ্ছে শ্যাম্পু খুলতে হবে, তার জন্য একটু জল নিয়ে নিচ্ছি। Place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings. But success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down. তো গাইস এখন আমি বাড়ি থেকে বাড়া গেছি, কারণ গাড়িটা ধুয়ে টুয়ে একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমি এখন বাড়া গেলাম। কারণ আমাকে দরকার পড়লো এখন যে আমাকে একটা বন্ধু আসতেছে, মানে কয়েকটা বন্ধু আসতেছে, তাদের সাথে দেখা করতে হবে। আর কয়েকটা কাজ আছে, মানে কয়েকটা কাগজ আছে, ওটা জেরক্সটাগুলো নিতে হবে আমাকে। বিশেষ করে আমাদের সামনে এক্সাম আসতেছে, তার জন্য এই নোট টোটে কিছু আছে, সেগুলো নিতে হবে এখন। তো সেগুলো আনতে যাচ্ছি, গাড়িটা নিয়ে আমি অলরেডি বসে গেছি। বাইকটা আমি রেখে দিয়েছি আমার একটা গ্যারেজের মধ্যে, মানে বাইকটা রেখে দিই কারণ হচ্ছে আমি যেখানে মানে যাবো সেই জায়গায় গাড়িটা রাখার মধ্যে জায়গা নেই। কারণ ওখানে যে গাড়িটা রাখবো মানে ছোটো করে গুলিটা আছে, তো সেই জন্য ওখানে গাড়িটা রাখলে আমার গাড়িটা যদি থাকে তার হচ্ছে আর অন্য গাড়ি মানে পার হয়ে যায় না। তার জন্য সেই কারণটার জন্যই গাড়িটা আমি গ্যারেজের মধ্যে রেখে দিলাম শান্তি মতো, তার কোনো টেনশন থাকবে না। আমি এখন যাই ওখানে ওদের সাথে দেখা হবে, ওরা বলে তোমরা ওয়েট করছি, তাদের সাথে দেখা হবে একসাথে। Cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do. Well, I'ma make hella sure that I don't become you. I have no regrets, yeah, I'll tie up my chest. I'll never forget what it's like to be in debt. Been stabbed in the back bed, I'll show you what happens. Pass me the mic and I'll show you with action. I feel this pain, you already know. বৃহস্পতিবার
বলছি আজকে তো রবিবার, তো রবিবারের জন্য পুরো মার্কেটটা ফাঁকা ফাঁকা একদম। আর এখানে আজকে মার্কেটে জাস্ট কয়েকটা দোকান খুলেছে, তো তাছাড়া কোনো দোকান খুলেনি। সুকান্ত আমরা এন্ট্রি করে নিয়েছি, এখন জাস্ট পৌঁছাই, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন নামছি, আমাদের কাজটা মোটামুটি হয়ে গেল। আর তো গাইস এই সিংড়া দুটো পার্টি দিচ্ছে আমাদের নির্মল, এই দেখতে হচ্ছে দাদু আমাদের পার্টি দিচ্ছে। তো এখানে রাজেশ আর আমরা এখানে নিয়েছি, মানে শুরু করে দিয়েছি খাওয়া, দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এখন যেখান থেকে আমাদের যেটা কাজ ছিল সেটা হয়ে গেল। আমরা এখন যাবো হচ্ছে মানে একটা ক্রিকেট খেলা দেখতে। এখানে ক্রিকেট খেলার জন্য এখন মানে মাইকিং হচ্ছিলো, আমরা শুনতে পেলাম, তো আমরা ভাবছি না যাওয়া যাক। আর আমরা এখন একটু ঘুরে বেড়াবো, ঘুরে টুরে একটু আড্ডা টাড্ডা মেরে তারপর হচ্ছে মানে ক্রিকেট খেলা একটু দেখে টেকে বাড়ি চলে যাবো। এখান থেকে ব্লগটা শেষ হয়ে যাবে, তো আগে যাই পৌঁছাই ওখানে, তারপর হচ্ছে আমাদের দেখাবো ক্রিকেটটা কেমন খেলা হচ্ছে সেটা তো দেখবো। গাইস আমরা এখন রাস্তা ভুলে গেছিলাম, তো আমরা এখন রাস্তাটা যা খুঁজে পেলাম। তো এটা হচ্ছে রেলের রাস্তা দিয়ে যেতে হচ্ছে, ট্রেনের রাস্তায় সাইকেল দেখতে পাচ্ছ গাইস। তো শুরু হয়ে গেছে খেলা, এমনি পিং পং হয়তো খেলা চলছে ক্রিকেটের। আমরা একটু জাস্ট সেলফি তুলে নিই, দাঁড়ারে हाँ ये कर लो पहले। দাঁড়া এক মিনিট। দেখতে হচ্ছে এখানে হচ্ছে ক্রিকেট খেলা, আর এটা আমরা দূরে থেকে দেখছি, কারণ হচ্ছে ওখানে যাওয়ার রাস্তা খুব একদম মানে রাস্তা নেই, এরকম মেন রাস্তা নেই, চারদিকে নোংরা প্রচুর। তো এটা হচ্ছে এখানে ক্রিকেট খেলাটা চলছে, আমরা এখন জাস্ট দেখলাম, এখান থেকে দেখবো, এখান থেকে দেখে চলে যাবো। তো নির্মল ওখানে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে খেলা দেখে বিরক্ত হয়ে গেছে, মানে এখান থেকে তোরা মজা পাচ্ছি না, আর চলে যাবো আমরা এখান থেকে ফালতু। আমি এখানে গন্ধ করছে প্রচুর চারদিকে, একদম চারদিকে নোংরা প্রচুর ফেলা আছে, আর লোকও নেই, দর্শকও নেই খেলা দেখার। তো দর্শক না থাকলে মজাও লাগে না খেলা দেখতে। আর ছোটো খেলা চলছে, মাঠটা খুব ছোটো। আমরা এখান থেকে জাস্ট বাড়ি চলে যাবো, এখান থেকে ব্লগটা শেষ হচ্ছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, তো অবশ্যই দেখতে থাকো। ঠিক দুঃখের বিষয় যে আমি একটা সিনেমেটিক নিয়েছিলাম বাইকটার, আমি তো সেটা রাস্তাঘাটে নিয়েছিলাম, তো বাই চান্স বলতে পারবো না কী করে যে ডিলিট হয়ে গেছে, তো সেই সিনেমেটিকটা নাই। খুব মিস করছি সিনেমেটিকটাকে, খুব খাটনি করে বানিয়েছিলাম সিনেমেটিকটাকে, কারণ লোকজন ছিল, তারপর দেখতেও মানে খুব সেরা ছিল, তো সেটাই সিনেমেটিক মিস হয়ে গেছে। তো দেখা যাক, পরে যদি করতে পারি তো করবো।